টিডিং টিডিং টিডিং। তো গাইস, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। তো আজকে আমরা আবারও চলে এসেছি আমাদের এদিকে, মানে দেখতে পাচ্ছ বাগানের দিকে ঘুরতে। তো দেখতে পাচ্ছ এদিকে সমস্ত পাট টাট আছে, এদিকে গাছ টাছ আছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ সূর্য। বাপরে, এত রোদ, অনেক, মানে কি যে বলো বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো আজকে আমরা চলে এসেছি আবার বাগানের দিকে বেড়াতে। তো চলো তোমাদের একটু ভিডিওটা শেয়ার করি, ওটাই ভাবছিলাম, এই জন্য একটু ভিডিও করছি। তো ঠিক আছে, চলো। তো গাইস, আজকে আবারও তোমাদের নতুন একটা জিনিস দেখাবো গাইস। তো দেখো মানে এই জিনিসটা কি, ঠিক আছে, দেখো দেখি এই জিনিসটা কি আছে গাইস। একটু কেউ বলতে পারবে? যদি কম বলতে পারে তাহলে কমেন্টে জানিয়ে তাড়াতাড়ি। আর যে বলতে জানে না, তো আমি বলছি যে কালার চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই জিনিসটা হচ্ছে, এই যে দাঁড়া 1 মিনিট, কি একটু বুঝতে পারলে? এই যে দাঁড়াও, এই দেখো, তো এটা হচ্ছে লজ্জাপতির গাছ। তো আরো আছে এদিকে, এই যে দেখো, এদিকে আছে, অনেকগুলো আছে। এই যে এটা হচ্ছে ফুল লজ্জাপতি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ফুল, আর এগুলো হচ্ছে পাতা। এই যে দেখো, এইরকমই ছুঁইলে পরেই শেষ। এটা হচ্ছে লজ্জাপতি। আর আমাদের মানে গ্রামের ভাষায় বলে এটাকে কি বলে, মরা জিন্দা, মানে মরে যাওয়া, জিন্দা হয়ে যাওয়া। আর সেটা ইংরেজিতে বলে, ইংরেজিতে জানি না ইংরেজিতে কি বলে না বলে, তো যে বলে। তারপর এদিকে দেখো আরো আছে, এদিকে অনেক আছে গাইস, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর। আর কাটাও এটাতে, ঠিক আছে, মানে বড় বড় কাটা হয় খুব। Till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. কি হলো দেখতে পাচ্ছ তোমাদের সামনে, এখানেই আছে জিন্দা, এখনই মরে যাবে। দারুণ কি একটা ব্যাপার না? টিস শেষ, সবাইকে যে মারে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ মরে গেল। এই যে একটা আছে নতুন, তো গাইস অনেকগুলো আছে। তো আর কি গাইস, কিছু না, আজকে এটা দেখতে পেয়েছি এই জন্য এটা দেখালাম তোমাদেরকে। তো ঠিক আছে, দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ঠিক আছে, গুড বাই।